আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইঞ্জিনিয়ারিং আর্টের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা ইন্ডাস্ট্রিতে যে এয়ার কম্প্রেসর ইউজ করা হয় সেই এয়ার কম্প্রেসর নিয়ে বেসিক আলোচনা করব। আশা করছি সবাই শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন শুরু করা যাক। এয়ার কম্প্রেসর একটি মেশিন যা বাতাসকে সংকুচিত করে এবং এর চাপ বাড়ায়। এয়ার কম্প্রেসর বায়ুমণ্ডল থেকে বায়ু শোষণ করে এবং সংকুচিত করে, তারপর এটি উচ্চ চাপে স্টোরেজ করে। এয়ার কম্প্রেসর শিল্প প্রক্রিয়ায় শক্তি স্থানান্তরের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যেমন এয়ার হামার ড্রিল, রেঞ্জ, অন্যান্য পাওয়ার টুলসের পাশাপাশি পেইন্ট পরমাণুকরণ, অটোমেশনের জন্য এবং সিলিন্ডার পরিচালনার জন্য এয়ার কম্প্রেসর ব্যবহৃত হয়। টাইপ অফ এয়ার কম্প্রেসর: রেসিপ্রোকেটিং এয়ার কম্প্রেসর, রোটারি এয়ার কম্প্রেসর, সেন্ট্রিফিউগাল এয়ার কম্প্রেসর, এক্সিয়াল এয়ার কম্প্রেসর এবং ভেন্ট টাইপ এয়ার কম্প্রেসর। বাংলাদেশে সাধারণত 3 ধরনের এয়ার কম্প্রেসর সবচেয়ে বেশি ব্যবহৃত হয়: রেসিপ্রোকেটিং এয়ার কম্প্রেসর, রোটারি এয়ার কম্প্রেসর এবং সেন্ট্রিফিউগাল এয়ার কম্প্রেসর সচরাচর বেশি ব্যবহৃত হয়। স্টেপ অফ এয়ার কম্প্রেসর: সাধারণত এয়ার কম্প্রেসরের 4টি স্টেপ থাকে: এয়ার কম্প্রেসর, ওয়েট এয়ার রিসিভার, এয়ার ড্রায়ার অ্যান্ড ড্রাই এয়ার রিসিভার। এই 4টি অংশই এয়ার কম্প্রেসরে থেকে থাকে। মাঝখানে যদিও ফিল্টার থাকে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। ওয়ার্কিং প্রসিডিউর অফ এয়ার কম্প্রেসর: এয়ার কম্প্রেসর বায়ুমণ্ডলীয় বায়ু চাপ দিয়ে কাজ করে, অর্থাৎ ইলেকট্রিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে রূপান্তর করে, সম্ভাব্য শক্তি তৈরি করে যা পরবর্তী ব্যবহারের জন্য ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়। কনভার্টিং দ্য পটেনশিয়াল এনার্জি টু ইউজেবল কাইনেটিক এনার্জি: রোটরের মধ্যে থাকা স্পিন একটি পিস্টনকে উপর এবং নিচে যেতে বাধ্য করে। যখন পিস্টনটি নিচে চলে যায়, বায়ুমণ্ডলীয় বায়ু খোলা ভালভের মাধ্যমে কম্প্রেসরের চেম্বারে টানা হয়। যখন পিস্টনটি উপরে চলে যায় তখন বাতাসটি সংকুচিত হয়, এটি আউটপুট চেম্বারে ঠেলে দেয়। চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন এমনটি। চাপযুক্ত বায়ু তখন কম্প্রেসরের আউটপুটের চাপ এর মাধ্যমে রিজার্ভারে সংরক্ষণ করা হয়। ওয়ার্কিং প্রসিডিউর অফ এয়ার ড্রায়ার: এয়ার ড্রায়ার সংকুচিত বাতাস থেকে আর্দ্রতা বা জলীয় বাষ্প সরিয়ে দেয়, সাধারণত রেফ্রিজারেন্ট এবং ডেসিকেন্ট পদ্ধতির মাধ্যমে। এয়ার ড্রায়ার সংকুচিত বাতাস থেকে আর্দ্রতা দূর করে এবং বায়ু সংক্রান্ত সিস্টেমের দক্ষতা এবং দীর্ঘায়ু নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এয়ার ড্রায়ার সম্পন্ন করে। সাধারণত 2 ধরনের এয়ার ড্রায়ার রয়েছে: একটি রেফ্রিজারেন্ট এয়ার ড্রায়ার, অন্যটি ডেসিকেন্ট এয়ার ড্রায়ার। উভয় পদ্ধতির লক্ষ্য হল শুষ্ক এবং পরিষ্কার বায়ু নির্গম করা, সরঞ্জামের কার্যকারিতা উন্নত করা এবং বিভিন্ন শিল্প অ্যাপ্লিকেশন সম্ভাব্য সমস্যাগুলি হ্রাস করা। ড্রাই এয়ার রিসিভার: এয়ার ড্রায়ার সংকুচিত বাতাস থেকে আর্দ্রতা এবং জলীয় বাষ্প শোষণ করার পর ড্রাই এয়ার রিসিভার এয়ার সংরক্ষণ এবং পরবর্তী কাজের জন্য অন্যত্র পাঠানোর জন্য ড্রাই এয়ার রিসিভার ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ইন্ডাস্ট্রিয়াল বেস আরও ভিডিও পেতে আমাদের পেজটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।